কি নরম। নমস্কার বন্ধুগণ, এই হচ্ছে সেই সিট, এই হচ্ছে সেই বাস যেটাতে আমরা প্রয়াগরাজ চলতে চলেছি আর কি। আর সিটগুলো যথেষ্ট কমফোর্টেবল। মোটামুটি আপনাদের জার্নি এই বাসে ভালোই হবে, খারাপ না। ফুল এসি বাস আছে, 61 সিটার এসি ভলভো বাস। তো আশা করি আপনাদের কোনো অসুবিধা হওয়ার সম্ভাবনা নেই। যথেষ্ট ভালো বাস রয়েছে, আমি নিজে টেস্ট করে দেখলাম, ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে আজকে বুকিং করুন। চলো, হর হর মহাদেব।